খবর? Hello guys, how are you doing? Hope you guys are absolutely fine. Today is 11th May 2018. So আজকে আমি আসছি হচ্ছে পর্যটন নবীনগর পর্যটনের সামনে, যেখানে সাভার বাইক রাইডার্সের উদ্যোগে ইয়ামাহার স্পন্সরে এখানে ফ্রি বাইক সার্ভিসিং হচ্ছে। ইয়ামাহার বাইকগুলো এখানে সার্ভিসিং হবে, ইয়ামাহার পক্ষ থেকে এখানে ফ্রি সার্ভিসিং করা হচ্ছে বাইকগুলো। তো চলেন দেখি কি হচ্ছে এখানে। এটা হচ্ছে পর্যটন, এটা পর্যটনের মাঠ। এই মাঠের ভিতরেই সার্ভিসিং ক্যাম্পেইনটা করা হয়েছে। অনেক বাইক আছে। এখানে কফি পাওয়া যাবে। আর এখানে হচ্ছে বাইকের সার্ভিসিংয়ের জন্য সিরিয়াল দেওয়া হচ্ছে। আর হচ্ছে কিছু স্পেয়ারস পার্টস আছে এখানে, হেলমেট, লিউট। আর এখানে হচ্ছে ইয়ামাহা SBRz FI ডাবল ডিস্কের প্রি বুকিং চলছে। সো এখানে ডিসকাউন্ট পাওয়া যাবে নাকি প্রি বুকিং করলে? না না, ডিসকাউন্ট না, তবে আমরা 5 দিই। আচ্ছা আচ্ছা। এখানে আপনারা এই যে ইয়ামাহার পক্ষ থেকে ইয়ামাহা লুক দুটি ভেরিয়েশনে পাবেন। আর হ্যাঁ, এই বাইকটি হচ্ছে প্রি বুকিং চলছে। আপনারা ইচ্ছা করলে এখান থেকে প্রি বুকিং দিতে পারবেন। ইয়ামাহা SBRz FI ডাবল ডিস্ক। এটা হচ্ছে সার্ভিসিং বুথ। চলেন যাই ভিতরে কি হচ্ছে। 1 2 3 4 একসাথে 4টি বাস একসাথে সার্ভিসিং করা হচ্ছে এখানে। আর কিছু বাইক এখানে সিরিয়ালে আছে, ওগুলো ভিতরে যে বাইকগুলো আছে ওগুলো সার্ভিসিং কমপ্লিট হলে এই বাইকগুলো যাবে। বাইরে আরও অনেক বাইক আছে সিরিয়ালে। এখানে আমরা আশুলিয়া রাইডার্সের কিছু মেম্বার এসেছি, আরও আছে ভিতরে আছে। উনি হচ্ছে শিহাব বস, এ হচ্ছে বেলায়েত, এ হচ্ছে তাওহিদ। পার্টনারদের হেলমেটটা অনেক সুন্দর। তো সিটটি